আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই টেলিভিশনটা সাউন্ড হইতেছে না। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে সাউন্ডটা ঠিক করতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন খুলে আপনাদেরকে দেখাবো। এখন সার্কিটটা খুলে নেব। এখন স্পিকারের লাইনটা খুলবো। এই দেখতে পাচ্ছেন এইটা হলো সাউন্ড সেকশন। এতটুকুর ভিতরে দেখবো সিলেক্টর কাটাটা 50-এ দিয়ে রাখবেন। এখন 12 ভোল্ট আগে মেপে দেখবো। এই দেখতে পাচ্ছেন 12 ভোল্ট ঠিক আছে। এখন এই প্রান্তে দেখবো, দেখতে পাচ্ছেন ভোল্টেজ আসছে। এখন আইসির এই প্রান্তে দেখবো ঠিক আছে ভোল্টেজ আসছে কিন্তু সাউন্ডটা হয় না। এখন আইসিটা চেঞ্জ করে দেখবো ঠিক হয় কিনা। এই দেখতে পাচ্ছেন 75-22 আইসিটা এখন চেঞ্জ করব। এই দেখতে পাচ্ছেন সিডি 75-22। এই দেখতে পাচ্ছেন এই নতুন আইসিটা লাগাবো 75-22 বার। এটা হইলো পুরাতন।
লাগানো শেষ। এখন আবার পাওয়ার দিয়ে দেখবো ঠিক আছে কিনা। সাউন্ড ঠিক হয়ে গেছে। নিজেকে নিজেকে 3 বছর তোমার জন্য ধরে রেখেছি মাসুদ। আর কতদিন অপেক্ষা করব? দেখতে পাচ্ছেন সাউন্ড ঠিক হয়ে গেছে। এখন পুনরায় ফিটিং করে আপনাদেরকে দেখাবো ঠিক হয়েছে কিনা। কোথায় নিয়ে গেছে?